পম, কি করছো তুমি এখানে? মাংস কাটা দেখছো? দিদি দিদিকে পাহারা দিচ্ছ? যদি খেয়ে নেয় দিদি? কই দেখি কি দেখছো তুমি? মাংস কাটা দেখছো? দিদিকে বিশ্বাস করো না? আমি খেয়েছি, বল খেয়েছি। ও তোকে বলছে খাবি না তো দিদি, আমার জন্য একটু রাখিস। পাম, ওগুলো কাঁচা, এখনো রান্না হয়নি, ও খাবে না। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, এদিকে তাকা। ওই এ পাম, খাবে না দিদি, আয়। তুই বলে দে তুই খাবি না। খাবো না আমি, কাঁচা মাংস কেউ খায়? যা, এখানে অনেক ঠান্ডা, যা ঘরে যা। আয় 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 আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় চলে আয়, চলে আয়, আয়। ও খাবে না। হ্যাঁ পামোছো, পামোছো, বাইরে থেকে এসছো না? পামোছো, পামোছো। হ্যাঁ এই তো, গুড বয়, গুড বয়। এখন কি করবে? হ্যাঁ ইস করবে? বাথরুমে, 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 এইখানে ইস করতে আয়, এইখানে বাথরুমে আয়, আয় ইস করবি তো? যা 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 যা, চলে আয়, চলে আয়, চলে আয়। না না, কি কুচা চিংড়ি? ও নেবে, ও নেবে। পম, কুচা চিংড়ি খাবি? কুচা চিংড়ি কাকা দিচ্ছে। চিংড়ি মাছ খাবি? ভয় পেয়ে গেল কাকা। দে, অল্প দে, অল্প দে, বেশি দিস না। বড়া আরে এদিকে ঘরে যা, আয়, চলে আয়, চলে আয়, আয় আয়, ঘরে যা। মাছ নেওয়া হয়ে গেছে, আয় ঘরে যেতে বললাম তো। আয়।